দেখছে এজিটি লাইভ 24/7। ये है एजीटी लाइव 24/7। This is एजीटी लाइव 24/7। ফদিপা বলে ইয়ার সুলতানে কিসের জন্য এসেছেন কি কার বাড়িতে কোন কেসে ক্লু পাওয়া গেছে কি কোন কেসে কোনো কিছু ক্লু পাওয়া গেছে স্যার এই কি নিয়ে এসেছিলেন মানে কি কারণে এসেছিলেন ইনভেস্টিগেশন এবং সার্চ মানে কোন কেসটা কি বিষয়ে কোন কেসটা আচ্ছা স্যার কোন কেসটা স্যার একটু জিরানি ওকে